গত দুদিনে আমরা আলোচনা করেছি যে স্লিপ অ্যাপনিয়ার হিস্ট্রি টেকিংয়ে বেড পার্টনারের রোল কতখানি এবং কি কি কারণে স্নোরিং হয়, মানুষের নাক ডাকার কারণগুলো কি কি। তো আজ আমরা আলোচনা করব যে স্লিপ অ্যাপনিয়াতে সিমটমস কি কি হয়, বা স্লিপ অ্যাপনিয়ার রুগী দেখতে কেমন হয়, কি কি ভাবে, কি কি কমপ্লেন নিয়ে তারা ডাক্তারবাবুর চেম্বারে আসেন। তো স্লিপ অ্যাপনিয়ার রুগী দেখতে কেমন হয়, এই প্রশ্নটার একটা ওয়ান লাইনার অ্যান্সার আছে। কি না, স্থূলকায়। মানে কীরকম দেখতে হবে? ভুঁড়ি থাকবে, ওবেসিটি থাকবে, গলার ফ্যাট বেশি হবে, এইটা হলো ইউজুয়াল প্রেজেন্টেশন। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, যে স্লিপ অ্যাপনিয়া রুগী কিন্তু রোগা শীর্ণকায়ও হতে পারে। কেন বলুন তো? আমি প্রথমেই বলেছি যে স্নোরিং শুধুমাত্র স্থূলকায় লোকেদের হয় তা নয়, রোগা সোগা লোকেদেরও হতে পারে। সুতরাং স্লিপ অ্যাপনিয়াও রোগা লোকেদের হতে পারে। কেন হয়? সেই স্ট্রাকচারাল প্রবলেমের জন্য, অ্যানাটমিক্যাল প্রবলেমের জন্য। যাদের চোয়াল একটু ছোট, পেছনের দিকে চলে যায়, রেট্রগন্যাথিয়া, মাইক্রোগন্যাথিয়া, ডিএনএস, পলিপ, এইসবের জন্য রোগা সোগা লোকেদেরও কিন্তু স্লিপ অ্যাপনিয়া হতে পারে। তাহলে এটা একদমই সমার্থক নয় যে স্থূলকায় মানেই স্লিপ অ্যাপনিয়া, স্লিপ অ্যাপনিয়া মানেই স্থূলকায়। এবার আসি কি কি সিমটম নিয়ে তারা আসে। কমনেস্ট সিমটম কি, সেটা এতক্ষণ আমরা জেনে গেছি, স্নোরিং। কিন্তু স্নোরিং হচ্ছে স্পেসিফিক সিমটমস নয়, কারণ স্লিপ অ্যাপনিয়া ছাড়াও স্নোরিং হতে পারে, আর সব স্নোরিংয়ের পেশেন্টরা কিন্তু স্লিপ অ্যাপনিয়া হয় না। সুতরাং স্নোরিং হচ্ছে একটা কমন সিমটমস, কিন্তু স্পেসিফিক সিমটমস নয়। স্পেসিফিক সিমটমস কোনটা? অবজার্ভড অ্যাপনিয়া। তার জন্য কাকে দরকার? বেড পার্টনারকে দরকার। কারণ বেশিরভাগ ক্ষেত্রে পেশেন্ট নিজে কিন্তু অবজার্ভড অ্যাপনিয়া সম্পর্কে কিছুই বলতে পারবে না, সে অবগতই নয়। ইভেন ইনফ্যাক্ট সে অনেক সময় বিশ্বাসই করতে চায় না যে তার নিজের স্নোরিং হয়। বেড পার্টনার কি দেখবে? প্রথম কথা, তার নাক ডাকার তীব্রতা এত বেশি হবে, বেড পার্টনার স্বভাবতই ঘুমোতে পারবে না। সুতরাং সে জেগে থাকবে। জেগে জেগে কি দেখবে? যে আপনি প্রচণ্ড হারে নাক ডাকছেন, ডাকতে ডাকতে হঠাৎ করে একটা সময় এলো আপনি কয়েক সেকেন্ডের জন্য শ্বাসই নিচ্ছেন না। নাক ডাকা তো দূরের কথা, শ্বাসই নিচ্ছেন না, বা চোকিং হচ্ছে। কয়েক সেকেন্ড পরেই দেখা গেল আবার আপনি নর্মাল হয়ে গেলেন, আবার আপনার নর্মালে শ্বাস নিতে শুরু করলেন। ব্যাপারটা কেন হয়? যে অ্যাপনিয়া, এই স্নোরিং চলতে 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 যখন এয়ারওয়েটা খুব ক্রিটিক্যালি ন্যারোড হয়ে যায়, খুব ক্রিটিক্যালি সংকুচিত হয়ে যায়, তখন কি হয়? যে আপনার বায়ু পাসই করে না, সুতরাং আপনি শ্বাসও নিতে পারেন না। স্বভাবতই কি হয়? অ্যাপনিয়া হয়। অ্যাপনিয়া মানে শ্বাস নেওয়া বন্ধ হয়ে গেল। যেই আপনার অ্যাপনিয়া হলো, তখনই শরীরে রক্তে অক্সিজেন ফল করতে শুরু করবে। সেই অক্সিজেন ফলটা কি করবে? ব্রেনের রেসপিরেটরি সেন্টার যেটা আছে মাথায়, মস্তিষ্কে, সেটাকে স্টিমুলেট করবে। স্টিমুলেট করলে কি হবে? আপনি আবার শ্বাস নিতে শুরু করবেন। তাহলে এই যে নাক ডাকছিলেন, তারপর হঠাৎ করে কিছু সেকেন্ডের জন্য নাক ডাকাও বন্ধ হয়ে গেল, শ্বাস নেওয়াও বন্ধ হয়ে গেল, তারপরে আবার ডাকতে শুরু করলেন বা আবার শ্বাস নিতে শুরু করলেন, এই টোটাল জিনিসটাকে বলা হয় অবজার্ভড অ্যাপনিয়া, এবং এটাই হচ্ছে স্লিপ অ্যাপনিয়ার মোস্ট স্পেসিফিক সিমটমস। আর কি কি হতে পারে? সকালবেলায় ঘুম থেকে ওঠার পর মনে হলো যে ঘুমটা আমার ভালো হলো না। দেখা যাচ্ছে আপনি ঘড়ি ধরে 7-8 ঘন্টা ঘুমিয়েছেন, তারপরও ঘুম থেকে উঠে বলছেন যে আমার ঘুমটা ঠিক আরেকটু হলে ভালো হতো। একটা আনরিফ্রেশিং ফিলিং থাকছে। এবং অনেক সময় সকালে এই ধরনের রুগীদের হেডেক হয়, মাথার যন্ত্রণা হয়, এবং সারা দিন একটা টায়ার্ডনেস, ক্লান্তি ভাব থাকে। এবং আরেকটা ইম্পর্টেন্ট কমন সিমটমস হচ্ছে দিনের বেলাতেও একটু ঘুম ঘুম ভাব থাকে। ধরুন আপনারা 5 জন মিলে গল্প করছেন, হঠাৎ করে আপনি ঘুমোতে শুরু করে দিলেন গল্প করতে করতে। এটাকে বলা হয় এক্সেসিভ ডে টাইম স্লিপিনেস।
এই এক্সেসিভ ডে টাইম স্লিপিনেসও কিন্তু স্লিপ অ্যাপনিয়াতে হয়, কিন্তু স্লিপ অ্যাপনিয়া ছাড়াও অনেক অনেক কারণ আছে যেখানে হয়। সেখানেও একটা স্কেল আছে, এপসওয়ার্থ স্লিপিনেস স্কেল বা স্কোর, যেটা থেকে আমরা বুঝতে পারি যে আপনার এই ডে টাইম দিনের বেলায় ঘুমন্ত ভাবটা সত্যি কতটা প্রকট বা কতটা যুক্তিসঙ্গত, সেটাও আমাদের রোগ নির্ণয়ে হেল্প করে। এবং তাছাড়া সারাদিন একটা মুড সুইং থাকে, ডিপ্রেশন থাকে, অল্পতেই আপনি ইরিটেট হয়ে যেতে পারেন, সেক্সুয়াল ডিসফাংশন হতে পারে, অনেক সময় বুক ধরফর করতে পারে, অ্যারিথমিয়া পর্যন্ত হতে পারে। এই যে বললাম না যে অক্সিজেন কমে যায়, অক্সিজেন কমে গেলেই হার্টের মাসেল থেকে অনেক সময় অ্যারিথমিয়া হতে পারে, কারণ হাইপক্সিয়া কিন্তু মানে অক্সিজেন কমে যাওয়া কিন্তু কার্ডিওটক্সিক। ইনফ্যাক্ট একটা কথা আপনাদের জেনে রাখা উচিত যে এই স্লিপ অ্যাপনিয়ার পেশেন্টদের কমনেস্ট কজ অফ ডেথ কিন্তু কার্ডিয়াক অ্যারেস্ট। সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় একটা হিডেন আন্ডারলাইন, লুকিয়ে থাকা আন্ডারলাইন রিদম ডিস্টারবেন্স ঘটে থাকে, যার জন্য আপনার অকস্মাৎ মৃত্যুও ঘটতে পারে। তাহলে বুঝতে পারছেন যে স্লিপ অ্যাপনিয়া ব্যাপারটা কতটা গুরুত্বপূর্ণ। এটাকে নেগলেক্ট একদমই করা উচিত নয়। আপনার এই ধরনের সিমটমগুলো হলে আপনি অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাবেন। ঠিক সময় ঠিক ট্রিটমেন্ট না হলে ভবিষ্যতে আকস্মিক মৃত্যুও ঘটতে পারে। আজকে আমরা এইটুকু নিয়ে আলোচনা করলাম। পরের ভিডিওতে আমরা স্লিপ অ্যাপনিয়া ডায়াগনস্টিক টেস্ট এবং ট্রিটমেন্ট নিয়ে আলোচনা করব। থ্যাংক ইউ ফর ইয়োর পেশেন্স হিয়ারিং। নমস্কার।